গাইস দেখেন আমি আজকে হচ্ছে আসছি পেয়ারা পাড়তে। এই যে দেখেন আমি হচ্ছে ওই ওই দুইটা পেয়ারা যে একসাথে আছে না, ওইখান থেকে একটা পেয়ারা নিব। ওই যে দেখেন, আর হচ্ছে এখন আমি অনেক চেষ্টা করতেছি বাট আসতেছি না। আল্লাহ আসে দেখেন। এই যে দেখেন হচ্ছে আমি চেষ্টাই করে যাইতেছি কিন্তু আসতেছেই না। সো হচ্ছে আমি চেষ্টা করি, উফ আর একটুর জন্য গাইস, আর একটুর জন্য। এবার হচ্ছে এদিক দিয়ে ঢুকাই চেষ্টা করি গাইস। চলুন, আসতেছে আসতেছে, আয় আয় আয়, পুরো গাছই লড়ে যাইতেছে। যেহেতু গাছটা পাতলা, মানে পাতলা বলতে গেলে চিকন, আমি কি বলি। সো হচ্ছে এবার আমি নিব, আসে না খেয়ে, আসতেছেই না গাইস। চল আমি জালের ওই পারে যাই গাইস, আমি ধরে ফেলছি। উফ, দেখি এবার টোড়াটা রাখি, এবার আমি ছিড়বো গাইস, আপনারা দেখেন। এই যে আমি এখন ছিড়বো, দেখি ক্যামেরাটা এদিকে না থাকা লাগবে না। এই যে এবার হচ্ছে আমি দিই, এই যে দেখেন আমি এই পেয়ারাটা দিচ্ছি। এই যে, আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক সাবস্ক্রাইব করবে। এই যে দেখেন আমি এখন হচ্ছে নেওয়ার চেষ্টা করতেছি, একটা পারছি, এখন আরও পারবো। এই যে দেখেন গাইস আমি হচ্ছে আরেকটা পারবো, একটা পারছি, এখন আরও পারবো। এই যে আসে দেখেন, আল্লাহ। সো আসছে, আরেকটা পেরে নিছি আমি। মোট হচ্ছে 4টা পারছি, সবগুলো তো দেখানো সম্ভব না, এর জন্য আমি একটু স্কিপ করে করে পারছি। সো হচ্ছে আমি 4টা পেরেছি, 2টা নিচে পড়ে গেছে, 2টা নিচে পড়ছে, আর হচ্ছে 3টা পারছিলাম। প্রথমে হচ্ছে আমি 3টা পারছি, 4টাই তিনটা নিছি। আর হচ্ছে তারপর দেখি যে আমি ছোটোটা নিচে, অথচ নিচেই বড়টা একটা ছিল, মানে এত ইয়ে আছে। তো এখন আমি অনেক চেষ্টা করতেছি, বাট গাইস চেষ্টা তো করেই যেতেছি, কিন্তু আসতেছে না কেন বুঝতেছি না। এই যে গাইস চেষ্টা করতেছি, আয় আয় গাইস। আমি অনেক বোঝার পর ভাবলাম নামা তো লাগবেই, নেমেই যাই, আর কি করব। আল্লাহ, যেভাবে পড়ছি, ও গাইস আমি যেভাবে পড়ছি বিশ্বাস করেন এখন একটা দুর্ঘটনা ঘটতে যাইতো, ভাগ্যশাল আমার বাঁচাইছে। সো হচ্ছে এবার আমি হচ্ছে এই পেয়ারাটা নিব। এই যে দেখে এটা অনেক বড় পেয়ারা, আর যেটা আমি নিয়েছি সেটা হচ্ছে ছোট পেয়ারা ছিল, এর জন্য আমি এখন হচ্ছে বড়টা নিলাম। এই যে এটা হচ্ছে বড়টা, 2টা নিচে পড়ে গেছে আর 2টা হচ্ছে উপরে আছে। চলেন এবার টোড়াটা উঠেছি। আল্লাহ, এবার আমি ক্যামেরাম্যানের থেকে হেল্প নিতেছি, আমাকে তো উঠাও। সে এবার হচ্ছে ক্যামেরাম্যান আমাকে হেল্প করবে। ওরে বাবা, উঠতেই তো পারতেছি না, লাগো লা, আমি উঠতে পারবো না, আমি উঠবো না। সো গাইস চলেন চেষ্টা করি, দেখি। উফ, উঠে গেছি। উফ, ফাইনালি উঠতে পারছি। আর দেখেন আমার মাথার উপরে যে পাতা পড়ছে আমার খেয়ালও নেই। সো হচ্ছে এখন হচ্ছে আমি নিয়ে নিচ্ছি পেয়ারাগুলো ঢুকে, যে 2টা পড়ছিল, তারপর সিঁড়ি দিয়ে নামার সময় আবার আরও 2টা পড়ে গেছে, এর জন্য দেখেন 4টাই পড়ে গেল। তো এবার হচ্ছে আমি 4টা পেয়ারা নিচ্ছি, ওই যে 3টা নিয়েছি, আর এই যে এখানে একটা। এই যে এবার হচ্ছে আমি এটাও নিয়ে নিচ্ছি। সো গাইস এই যে আমি এখন 4টা পেয়ারা নিয়ে নিচ্ছি, এবার হচ্ছে আমি এগুলোকে ধুবো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে কখনো ভুলবেন না।